পরিমাণ যে স্নো লাগছে, গাড়ি এই দিক থেকে সেই দিকে চলে যায়, মুভ হয় অটোমেটিকলি। আর প্রচুর ট্রাফিক চতুর্দিকে। আমার গাড়ি এখানে পার্ক করলাম। ইউজুয়ালি আমার পার্কিং হয়েছে ওই যে রেড একটা কার দেখতেছেন, এটি হচ্ছে আমার পার্কিং। আমি এটা রিজার্ভ পার্কিং আমি পে করি এটার জন্য। বাট কে যেন এখানে পার্ক করছে, এর জন্য আমি ওর পিছনে এরকম পার্ক করে গেছি, কারণ আর তো কোনো ওয়ে নেই। এখানে সব পার্কিং এখানে রিজার্ভ। সো আমি কোথায় রাখবো? দিস ইজ ননসেন্স দ্য গাই। Today's Canada weather very bad, guys. Look at this, how it's snowing. And I was just checking weather just few minutes ago. Unfortunately, whole night snow will remain. Even it will hit 25 centimeter. So this is how we are living in Canada. January, February is the most dangerous month in the year, because too much snowstorm, too much cold, and it will go like that whole January and February. And March little bit it will reduce. সারা রাত স্নো হবে, এখন পর্যন্ত স্নো হচ্ছেই। রাস্তাঘাটের কি অবস্থা এখন পর্যন্ত ক্লিন করে নাই, বাট ওভারনাইট দে উইল ক্লিন এভরিথিং। বাট এখন তো ভেরি রিস্কের মধ্যে এইগুলা, এখানে ড্রাইভ করা মানে এখন ডেঞ্জারাস। এই যে এখানে ক্লিনার জন্য গাড়িগুলো বের হয়ে গেছে, এটা প্রাইভেট ক্লিনার। এখানে আমাদের এই সাইড সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে স্নোয়। কি একটা অবস্থা আজকে, যা তা অবস্থা।